তো গাইস ইঞ্জিন নো ক্র্যাঙ্কিং নো স্টার্টিং। তো গাইস এই গাড়িটা স্টার্ট হচ্ছে না, আর এই গাড়িটি এই ভিডিওতে গাড়িটা স্টার্ট করে দেখাবে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা একদম স্কিপ করবে না বা উপরে টান দেবে না, ঠিক আছে? তো গাইস গাড়িটি কী করছে তোমরা দেখো। দেখো এই লাইটটা জ্বলছে, ঠিক আছে? এই রিলেটা চেঞ্জ করে দিল না কি করলো এটা?